অসমো অ্যাকশন 4 এর সঙ্গে DJI মাইক 2টা লাগিয়েছি। টোটালি ওয়্যারলেস কানেকশন, সেটার জন্য কোনো ডিভাইস আসলে এক্সট্রা লাগাতে হয় না। আছি আমি বেলি রোড, DJI মাইকটা টেস্ট করছি। D-Log M মোডে রাখছি। ওয়েদারটা কুয়াশাচ্ছন্ন, ঠান্ডা আছে, ব্যাপক ঠান্ডা না। আর মাইক্রোফোনের গেইন লেভেলটা 5 এ দিয়েছি, -5। একদম মুখের কাছে মাইক্রোফোন রয়েছে, লাউড হয়ে যাবে যদি আমি গেইন না কমাই। চেক করছি অসমো অ্যাকশন 4 এর সঙ্গে DJI মাইক 2 কীরকম সাপোর্ট দেয় ওয়্যারলেস কানেকশান হিসেবে। শান্তিনগর মোড়ে চলে আসছি, ফ্লাইওভারে উঠে ডানে চলে যাব। এই জায়গাটায় সবসময় জ্যাম থাকে, বিকজ রং সাইডে রিক্সাগুলো চলে আসে। কত বড় একটা বাস, এটা যদি এখানে সাইড না দেয় তাহলে যাব কিভাবে? গেইন লেভেল -5 রেখেছি, তারপরেও তো দেখতে পাচ্ছি যে একদম লাউড হয়ে যাচ্ছে মনে হয়। পিসিতে না নিলে বোঝা যাবে না হয়েছে, সেটা আসলে দেখা যাবে। এটা ফাঁকা কেন? এটার আবার কি হলো? রাজারবাগে মনে হয় জ্যাম খুব একটা নাই এখন পর্যন্ত। আসার সময় খুব একটা ট্রাফিক পাই নাই, যাওয়ার সময়ও খুব একটা দেখতে পাচ্ছি না। গ্রিনল্যান্ড বাস কাউন্টারটা এটার জন্য এইদিকে জ্যাম হয়। একটা বাস বের হলেই দেখা যায় যে জ্যাম লেগে যায়। দিনটা ভালো, কুয়াশা আছে। ফুটেজটা কীরকম ক্লিয়ার হবে জানি না। শার্পনেস লেভেল -2 আর নয়েজ রিডাকশন -1। এই হচ্ছে আমার সেট আপ। রাজারবাগ চলে আসছি, এখানে একটু দাঁড়িয়ে চেক করে যাই সেট আপগুলো ঠিক আছে কিনা। সেটিং ঠিকই আছে, সেটাই আছে, চেঞ্জ হয় নাই, আমি চেঞ্জ করিও নাই। কালার গ্রেডিংটা কীরকম হয় মনের মতো করে আসলে কালার গ্রেডিং হচ্ছে না। ইউটিউবে যেরকম দেখি সেরকম করতে পারতেছি না, হয়ে উঠতেছে না আসলে, ওদের মতো করে হয়ে উঠতেছে না। এই হচ্ছে খলিলের দোকান, খলিল মাংস বিতান, অনেক সেল হয় এই দোকানটাতে। আমার কমন রাস্তা খিলগাঁও ফ্লাইওভার। প্রতি বাচ্চার স্কুল বন্ধ থাকাতে এক মাসের মতন হবে খুব একটা বের হওয়া হয় নাই। আশেপাশেই যাওয়া হয়েছে, এখন আবার রেগুলার স্কুল শুরু হয়ে যাচ্ছে। ওইদিকে একদম অন্ধকার কুয়াশায়। এই রোদটা আসলে বারান্দায় বসে উপভোগ করার মতো, খুব আরাম লাগে আসলে এই রোদটা। একটা ঘুম ঘুম ভাব চলে আসে। আমার অ্যাকশন 4 এর ডিসপ্লেটা ডিম হয়ে আছে, আর আমার ভাইজরটা হচ্ছে ব্ল্যাক টাইপের, স্মোকি ব্ল্যাক টাইপের। ভাইজরটা লাগালে আসলে বোঝা যায় না যে কতটুকু ব্রাইট হচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে নেমে গেলাম ফ্লাইওভার থেকে। এই যে এদিকে নির্বাচনী প্রচারণা, পোস্টার, 7 তারিখে নির্বাচন।